দেখো আগে নিয়ে যাও এখানটা নিয়ে যাও মোবাইলটা কাটা আছে কয় মিনিট করবো এখন মিনিট করো কেটে পরে ছোট করে দেবো খালি কথাটা ধরে রাখো যতক্ষণ না হচ্ছে এই নিচে হয়ে গেছে নিচে হয়ে গেছে ও এটা এটা তো করতে লাগবে কেন হাওয়া দিব কোন দিক দিয়ে এইখান থেকে দিয়ে হুম এদিক দিয়ে